হ্যালো বিউটিফুল পিপল, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে তোমাদের জন্য কতগুলো ব্র্যান্ড নিউ টয়স নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এক এক করে চলো দেখি এখানে কি কি টয়স আছে। প্রথমে আমি তোমাদেরকে এই টয়সটি দেখাই। দেখো কত সুন্দর একটি খেলনা, এটি একটি সুপার ডুপার মডেলের ব্র্যান্ড নিউ কার। তোমরা দেখতে পাচ্ছ রেসিং কার। বন্ধুরা কত সুন্দর এই কারটি, সম্পূর্ণ কমলা এবং টিয়া কালারের কম্বিনেশনে তৈরি করা হয়েছে এই ব্র্যান্ড নিউ কারটি। ওয়াও, এটি সাধারণত রেসিং কার ব্যবহার করা হয়। এখানে দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। পিছন সাইডটি দেখো কত সুন্দর। এই কারটি একটি হেভি কার্স এটি। তো এটি আমরা একবার চালাবো। খুবই সুন্দর এই কারটি আমরা দেখে ফেললাম, কিন্তু এইখানে দুটি চোখ দেওয়া আছে গাড়ির। সাধারণত গাড়ির চোখ থাকে না, কিন্তু এটাতে দেওয়া হয়েছে। এটির বিশেষত্বই এটি। খুবই সুন্দর এই কারটি, সামনে থেকে দেখতে খুবই দারুণ লাগছে। দেখো ওয়াও, সুপার ডুপার একটি টয়েস আমরা দেখে ফেললাম। এটি এখানে রেখে দিই। নেক্সটে এইখানে আছে একটি, ওয়াও এটি খুলে গেল, সমস্যা নেই, এটি আমরা লাগিয়ে দিচ্ছি এখানে। খুব সুন্দর এই কার্সটি আমরা দেখে ফেললাম। এটি হচ্ছে একটি টয়েস, ট্রেন টয়েস। ওয়াও, খুবই সুন্দর এক বগির একটি ট্রেন, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে লাল এবং কমলা রঙের। খুবই সুন্দর করা হয়েছে এটি। এটা আমরা একবার চালাই। সুন্দর একটি ট্রেন কিন্তু আমরা দেখে ফেললাম বন্ধুরা। এটা আবার এখান থেকে খোলাও যায়। এটা আমরা লাগিয়ে দিই। ওয়াও, এরপরে এখানে আরো টয়েস আছে। এই বাইকারটি আছে, তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর একটি বাইকার। তোমরা সাধারণত বাইকে ঘুরে থাকবে, এক স্থান থেকে অন্য স্থানে যাবে। ওয়াও, ঘোরাঘুরির জন্য বাইক একটি সুন্দর টয়েস কার্স, খুবই সুন্দর। এরপরে এখানে আছে একটি বিশাল সাইজের জিপ কার বন্ধুরা। এর হুইলসগুলো কিন্তু খুবই সুন্দর। অসাধারণ জিপ কারটি। এটাও এর সামনের দিক দিয়ে খোলা যায় এইভাবে। তো এটা আমরা আবার লাগিয়ে দিই। ওয়াও, সুন্দর একটি কার্স কিন্তু আমরা দেখে ফেললাম বন্ধুরা। খুবই সুন্দর হাই প্রোফাইল কার্স এটি, সুপার স্পিডি কার্স। ওয়াও, এরপরে এইখানে আছে একটি সুন্দর কমলা রঙের বাস, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। এটি হচ্ছে একটি ট্যুরিস্ট বাস। ট্যুরিস্টদের ঘোরাঘুরির জন্য এই বাসগুলো ব্যবহার হয়ে থাকে। খুবই সুন্দর ট্যুরিস্ট বাস। ওয়াও, বেশ কালার কিছু স্টিকার সম্বলিত একটি ট্যুরিস্ট বাস আমরা দেখে ফেললাম। এরপরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ট্রাকের উপরে একটি ব্র্যান্ড নিউ সাইকেল দেওয়া আছে। ওয়াও, খুবই সুন্দর মডেলের একটি সাইকেল বন্ধুরা। অসাধারণ একটি বাইসাইকেল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, একবার ব্র্যান্ড নিউ বাইসাইকেল এটি। তোমরা নিশ্চয়ই বাইসাইকেল চালাতে খুব ভালোবাসো, আমি জানি। ওয়াও, সুন্দর একটি নিউ মডেলের বাইসাইকেল কিন্তু আমরা দেখে ফেললাম। খুবই সুন্দর, একবার অরিজিনাল লুকিং দিচ্ছে। এরপরে এইখানে তোমরা একটি ট্রাক দেখতে পাচ্ছ। ওয়াও, সম্পূর্ণ টিয়া কালারের ভেতরে তৈরি করা হয়েছে এবং তোমাদের সবার প্রিয় ব্যাংটেইনের স্টিকার করা আছে এতে। সুন্দর লাগছে দেখতে, অসাধারণ একটি গুড লুকিং কালার্স ভেহিকলস এটি। আমরা রেখে দিই। এটার উপরে এইটা এখানে রাখা ছিল, এটাও আমরা রেখে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্ত। আজকের মতো বিদায় নিচ্ছি। বাই বাই।